হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। প্রথমেই জানাচ্ছি, যারা আমাকে সবসময় সাপোর্ট করে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের রান্না। তো আমার মা আমার জন্য এই দেশি কই মাছ ভুনা তৈরি করে নিয়েছে। আর আমার আম্মুর হাতের রান্না কিন্তু আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তো আমাদের পুকুর থেকে কই মাছগুলো ধরা হয়েছে, আর আমার আম্মু কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাটা করেও ফেলেছে অলরেডি। তো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, আমার আম্মুর চোখের পলকে রান্নাটা করে ফেলেছে, সেটা আমিও দেখতে পাই নাই। তো যতটুকু দেখতে পেয়েছি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার আম্মু কথা বলতে বলতে কিন্তু ধনেপাতাটা দিয়েও ফেলেছে। তো তরকারিটা কিন্তু একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। ধনেপাতা দিয়ে একটু নেড়েও দিয়েছে আমার আম্মু। তো এই দেশি কই মাছ ভুনা খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, হালকা ঝোলে আলু দিয়ে এভাবে রান্না করলে। তো যখনই আমি দেশে আসি তখনই আমার আম্মু এইভাবে আমার পছন্দের খাবারটা তৈরি করে ফেলে চোখের পলকে ঝটপট। তো আপনাদের আম্মুর হাতের রান্না কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার আম্মুর হাতের রান্না তো ভীষণই প্রিয়। তো কথা বলতে বলতে আমার আম্মু কই মাছ ভুনাটা একদম সার্ভ করে নিয়েছে। আর মায়েদের হাতের রান্নার কথা কি বলবো, তার তো কোনো জবাবই হয় না। প্রতিটা মায়ের হাতের রান্নাই কিন্তু ভীষণ টেস্টি হয়। তো আমি এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই পছন্দ করি। আর আমার আম্মুর হাতের রান্না আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক দিবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার জন্য আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। তো আপনাদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।